আসসালামু আলাইকুম। ইজি স্ন্যাক্স অ্যান্ড কুকিংয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। স্যুপ দেখে প্রথমেই আমাদের মনে হয় যে এটা রোগীর খাবার, আসলে কি তাই? প্রতিদিন সকালে একই খাবার, ভাজি, রুটি, ডিম, বোর লাগে না? তো সেই জন্য আজকে ভাবছি সকালটা শুরু হোক আমার স্যুপ দিয়ে। স্যুপের জন্য আমি পানি নিয়ে নিয়েছি, এখানে 6 বাটি পানি নিয়েছি আমি। তো এই পানিটা কিন্তু নর্মাল ফ্রেশ পানিও নিতে পারেন, কিন্তু আমি ফ্রেশ পানি নিইনি। আমি এখানে যেই চিকেনটা সেদ্ধ করেছি আদা আর লবণ দিয়ে, সেই সেদ্ধ করা পানিটা নিয়ে নিয়েছি। পানির মধ্যে যে গুঁড়ি গুঁড়ি ভাব দেখা যাচ্ছে, এগুলো আসলে আদা। এখন দিয়ে দিচ্ছি চিকেন স্টক করে আমি সব সময় ডিপে রেখে দিই। সো এটা ডিপে রাখার পরে এরকম থলথলে দেখা যাচ্ছে, এটা যখনই পানিতে দেওয়া হবে এটা একদম নর্মাল হয়ে যাবে। আর কেউ যদি হোমমেড চিকেন স্টক না থাকে, কিনতে পাওয়া যায় যেসব চিকেন স্টকের কিউব, ওগুলোও ব্যবহার করতে পারেন। নর্মালি চিকেন স্টক বানাতে হলে হাড়, মুরগির পা, এই ধরনের জিনিসগুলো সব একটু থেতলে নিয়ে আদা আর লবণ দিয়ে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে চিকেন স্টক। এবার দিয়ে দিব চিকেন নর্মালি এভাবে লম্বা লম্বা করে নিতে হয়, কেউ ইচ্ছে করলে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, ছিঁড়ে ছিঁড়ে নিতে পারেন কাঁটা চামচ দিয়ে। আমি সাধারণত হাত দিয়ে একটু লম্বা করে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে নিই, যেন দেখতে সুন্দর হয়। কারণ স্যুপটা যখন হয়ে যাবে তখন লম্বা লম্বা চিকেন দেখতে ভালো লাগে। একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ টেস্ট অনুযায়ী যাবে, আর যেহেতু চিকেনের মধ্যে একটু লবণ দিয়েছিলাম তাই একটু কম করেই দিব। এখন দিচ্ছি সুইটকর্নগুলো আমি আস্ত দিচ্ছি না, একটু আধা ভাঙা করে নিয়েছি। আবার একদম ব্লেন্ড করতে গেলে পুরোপুরি ব্লেন্ড হয়ে মিশে যাবে, ওটা ভালো লাগবে না। একটু আস্ত আস্ত থাকলে খাওয়ার সময় মুখে পড়ে, তখন কিন্তু খেতে খুব মজা লাগে। একটু নাড়া দিয়ে এবার ঢাকনা দিয়ে দেব একদম ফুটে ওঠা পর্যন্ত। স্যুপের পানিটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি। গাজর তো এমনি এমনি খুব একটা খাওয়া হয় না, তো স্যুপের সাথে দিলে বাচ্চাদেরও খাওয়া হলো। তো যদি কেউ দিতে চান সেটা আপনার ইচ্ছা, আমি আজ দিচ্ছি। অনেক সময় আমিও দেই না, স্কিপ করে যাই। তো গাজরটা দিলে কালারটাও অন্যরকম হয়ে যাচ্ছে, সো আজকে একটু গাজর ইউজ করছি। আমি কিছুটা কর্নফ্লাওয়ার পানিতে গুলে নিয়েছি। এবার আস্তে আস্তে করে কর্নফ্লাওয়ারটা ঢালবো আর নাড়বো। যদি ঢালতে ঢালতে নাড়তে থাকি তাহলে নিচে দলা পেকে যাবে না, আদারওয়াইজ নিচে দলা পেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই আস্তে আস্তে নেড়ে কিছুটা ঘন হয়ে এসেছে। আমার কাছে মনে হচ্ছে যে আরও অল্প একটু হয়তো দিতে হবে। দেখি যদি মনে হয় হালকা পাতলা আছে সেটা আরেকটু দিব। হ্যাঁ, আমি আরেকটু গুলে নিয়ে এবার ঢেলে দিয়েছি। এবার আমার কাছে মনে হচ্ছে যে ঘনত্বটা ঠিক আছে, কারণ যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও একটু ঘন হয়ে আসবে। এই ওপরে কিন্তু গাজরের কালারের যে ফেনাটা হয়েছে এটা আমি এখন ফেলে দিচ্ছি। এটা না ফেললেও হয়, কারণ যখন হয়ে আসবে তখন এগুলো কিছুই দেখা যাবে না। এবার আমি দিব অল্প পরিমাণে টেস্টিং সল্ট, এটা আধা চামচেরও কম। তো এবার টেস্টিং সল্ট দিয়েছি। এবার দিব আমি লেমন গ্রাস সবসময় স্টোর করে রাখি। শীতের সময় লেমন গ্রাসটা বেশি কেনা হয়, কিনে এরকম টুকরো করে আমি ডিপে রেখে দিই। আর যখন আমি অন্যান্য সময়ে কিছু রান্না করি গরমের দিনেও, তাহলে লেমন গ্রাসটা পেতে আমার কষ্ট হয় না। লেমন গ্রাসটা একটু ছেঁচে তারপর দিয়েছি। এবার দিব ডিম 2টা ডিম নিয়েছি, যেহেতু আমার স্যুপ বেশি। একটু ডিম আস্তে আস্তে ঢেলে লম্বা লম্বা টানে আমি নিয়েছি, যেন ডিমগুলো দেখা যায়। অনেক বেশি স্পিডে নাড়াচাড়া করলে ডিমগুলো একদম মিশে যাবে। এবার আমি চুলাটা বন্ধ করে তারপরে দিয়েছি কাঁচামরিচ। যদি চুলা জ্বালানো থাকে আর কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়, তখন কাঁচামরিচের এই সবুজ সুন্দর কালারটা নষ্ট হয়ে যাবে, একদম ফ্যাকাশে হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। আমার চুলা অফে আছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু কালো গোলমরিচের গুঁড়া।
এই কালো গোলমরিচের গুঁড়া এখানে হাফ চামচেরও একটু কম আছে। এখন দিব ফ্রেশ লেবুর রস। লেবুর রসটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ হবে। এমনিতেই লেমন গ্রাস দিয়েছি, তারপর আবার লেবুর রসও দিচ্ছি। আমি অন্যান্য সময় আসলে ধনে পাতাও দেই, আজকে আমার সকাল সকাল ধনে পাতা ছিল না, তাই আজকে ধনে পাতাটা দেওয়া হচ্ছে না। তা না হলে ধনে পাতাটা যখন একদম চিকন চিকন করে কেটে দেওয়া হবে, দেখতেও সুন্দর লাগবে, খাওয়ার সময় একটা ভালো স্মেল আসে। আমার স্যুপটা তো রেডি হয়ে গেছে, আমি এখন এটাকে সার্ভিং বোলে নিয়ে সার্ভ করছি। এটা হচ্ছে আমার আজকের স্যুপের কালার। আর এখানে যেটা দেখা যাচ্ছে এটা আরও আগের করা স্যুপ, সেখানে গাজর ছিল না, সো কালারটা এরকম হয়েছে। দুইটা স্যুপের কালার ডিফারেন্স বোঝার জন্য আমি ছবিটা অ্যাড করে দিয়েছি। শীতের সকালে বা সন্ধ্যায় গরম গরম স্যুপ কিন্তু বেশ ভালো লাগে। আমার মতন আপনিও একটা দিন ছকে বাঁধা খাবার থেকে বেরিয়ে স্যুপ দিয়ে শুরু করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ।